মাদারগঞ্জ গণিত অলিম্পিয়াড প্রশিক্ষণের সকল শিক্ষকবৃন্দ আমরা এরোপ্লেন তৈরি করেছি। এটা এখন আকাশে উড়িয়ে দেওয়া হবে। এখানে যে যা ইচ্ছা দেখা যাচ্ছে। আমরা মাদারগঞ্জের 30 জন টিচার এখানে। আরিফ স্যার ভিডিও হচ্ছে। স্যার ম্যাডাম ভিডিও হচ্ছে, ভিডিও করলাম। আমরা করে মুখ সারাই করি, মুখ সারাই করি, খালি এরোপ্লেন দেখান। আচ্ছা এরোপ্লেনটা দেখান, আমরা মুখ যদি না উঠে। শোনেন স্যারেরা, নির্দেশনা হলো আপনাদের বিমান রাশিয়াতে দাঁড়ায় আছেন, ইউক্রেনে মারবেন। ইউক্রেন কোন জায়গা? দাঁড়িয়ে এনে দাঁড়িয়ে কিছু ভেদ করে দেন গা, তাহলে কি হলো? আমরা টার্গেট ফেল। আবার দাঁড়িয়ে আগে যদি ফেলে দেন তাহলে আমরা ইউক্রেনের কি রাশিয়ার বিমানের 2 নম্বর। তাহলে টার্গেট কি? দাঁড়ি লক্ষ্যস্থল হলো দাঁড়ি। ভেদ করে চলে গেলেন, আমি দাঁড়িকে টার্গেট করে কে দাঁড়ির উপরে ফেলাতে পারেন। এখন সকল শিক্ষককে এই বিমান নিক্ষেপ করতে হবে। বিমান নিক্ষেপ করে এই পাশে একটা নিক্ষেপের দাড়ি আছে, এই দাড়িতে ফেলতে হবে। কেউ যাবেন না, এই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। আমরা ট্রেন আদি ভাই করবো, আটটা ফার্স্ট ম্যাডাম বুঝছেন? এই যে দাড়ি দেখা যায় না, দাড়িটা আমি আবার দিই একটু। এই যে দাড়ি, এই যে এটা আপনি ভেদ করলে করতে পারেন। আমরা বিমানের কোয়ালিটি। এই যে এটা দাড়ি। রেডি স্যার, একটু পিছন ভিডিও নেন। রেডি 1 2 3 থাকেন থাকেন। প্লেনগুলো আসছে, এখন কে ফার্স্ট? এই যে এরোপ্লেনগুলো দেখা যাচ্ছে, এরোপ্লেনগুলো। মামা আসেন, দেখেন তো সবচেয়ে কাছে কোন বিমানটা? এটাই মনে হয় কাছে। মামার কাছে কোনটা? এই ম্যাডাম প্লিজ। স্যার লাইন ক্রস করলে স্যার ওটা লাইনের উপরে। না না, লাইন ক্রস করতে ও লাইনের উপরে কোনটা? দেখেন স্যার ওটা লাইনের উপরে আছে, ওটা লাইনের উপরে আছে। জি স্যার, এটা লাইনের উপরে। এ স্যার ম্যাডামরা, এই 6 কে প্লিজ কামিং। এই 6 নম্বর এয়ার বিমানটা লক্ষ্যবস্তুতে আঘাত আনছে। এটা আমার এই প্রথম, এরপরে কোনটা? 19। হ্যাঁ অবজেকশন। না না আরেকটা আছে কাছে, এটা কাছে ছিল, ওটা দূরে চলে গেছে। কাছে, দাঁড়ির কাছে। এটা 19 কে প্লিজ কামিং। তারপরে দাঁড়ির কাছাকাছি সেকেন্ড। ক্ল্যাপ তারপরে কোনটা? 20। এই তো হয়ে গেল 20। থার্ড, তৃতীয় স্থান অধিকার করেছে। এখন ছাড়লাম না, কষ্ট করে চলে আসে।